তো গাইজ দেখতেই পাচ্ছ আজকে আমার হাতে প্রথম যে ভেহিকলসটি হলো এটি হলো একটি প্যারট। হোয়াট এ নাইস প্যারট। হ্যালো তো গাইজ দেখতে পাচ্ছ এটি একেবারে রিয়েলিস্টিক একটি প্যারট। তো গাইজ চলো এটাকে রেখে দিলাম। আর আমার পরের ভেহিকলসটি হলো এটি হলো একটি কনস্ট্রাকশন ড্রাম ট্রাক। তো গাইজ দেখতে পাচ্ছ এটি একেবারে রিয়েলিস্টিক একটি ড্রাম ট্রাক আর খুব সুন্দর স্টিকার করা রয়েছে। চলো গাইজ এটাকে রেখে দিলাম। আর গাইজ দেখো আমার পরের ভেহিকলসটি হলো এটি হেলিকপ্টার। ওয়াও গাইজ দেখো এটি একটি হেলিকপ্টার। এটি একেবারে একটি রিয়েলিস্টিক এটি হেলিকপ্টার। তো চলো গাইজ এটাকে রেখে দিলাম। ওয়াও গাইজ দেখো এটি একটি ফানি শেপের একটি স্কুল বাস। এটা দেখতে অনেক সুন্দর। চলো গাইজ এটাকেও নিয়ে নিলাম। ওয়াও গাইজ এটি হলো একটি সিটি বাস। এটি অনেক সুন্দর। তো গাইজ চলো এটাকেও আমি নিয়ে নিলাম। ওয়াও গাইজ দেখো এটি হলো একটি ইন্ডিয়ান সিএনজি অটো রিক্সা। আর এটি একেবারে রিয়েলিস্টিক একটি অটো। আর তোমরা দেখতে পাচ্ছ এটি একেবারে রিয়েলিস্টিক। তো গাইজ চলো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, বাই বাই।